আমার বাবাও তো ইলিশ মাছের জায়গায় কাম করে, হে প্রত্যেক দিন মদ খায়, নেশা করে, করাই আমার পীড়া। ইলিশ মাছের গ্রামটা আমি ঘৃণা করি। বাহ, সুন্দর লাগতেছ। এই আমার একসের কষ্ট লাগ, আমার খালি মনে হয় তোমার হাতের বানানো আচার মুই একলা খাম, আর কেউ খাইবে না। তুমি খালি একলা মল্লিকে আচার বানাইবা, খালি তুমি যদি মোরে আচার খাওয়াও, বিশ্বাস করো মুই ভাত না খাই সারা জীবন পার করে দিতে পারবো। খাওয়াই বাস লইব, আইস আসা কো তাহে পয়সা কামাবে কেডা, বড় মায় অসুস্থ। কা তোমার আব্বাই তো শুনছি এখন বালুই টাহা পয়সা কামায়, তো সমস্যা কি? হে ঘরে কিছু দেয় না? আর তার সাথে বড় কথা এই যে তুমি আল্লাহ আল্লাহ এই রাস্তাঘাটে বিক্রি করো, এই পোলাপাই নানান কথা কয়, আই জাপাই পরে মোট তো বুঝো না, ফুলজেটা খালি দুপুক দুপুক করে, ডর লাগে। এই তুমি সাইডে দাও। সাই দিলে খাইবে কি? হ্যাঁ আব্বার টাহা, হ্যার টাহা সব যায় নেশার পিছনে, মদের পিছনে। হ্যার টাহা আমাকে প্যাডে যায় না, হ্যার প্যাডেই যায়। নেশা নেশা নেশা, এই নেশাটা জীবনটা শেষ করে দিল। মোর আব্বারে দেখছি বুঝছো, ছোটবেলায় এই নেশা করে আই মোর মায়ের এক্সের মাঠ, মোর চোখকে সামনে মারতে মারতে মাই দিলেন। এবার আরেকটা বিয়ে করলো, বিয়ে করে বউলে চলে গেল ঢা, আমি একলাই থাকলাম, মাই লাথি বুতা খাই বড় হইলাম। জীবনে কেউ কোনোদিন আমার সাথে দুইটা ভালো করে কথা কয় নাই, এই প্রথম একটা মানুষ পেয়েছি আমার জীবনে যে মোরে মোরে খুব আদর করতেস। তবে তুমি মনে কখনো সাইরে যাও না, মোর খুব কষ্ট হয়ে দিল। যাবো না সোহাগ, কিন্তু তুমি তুমি এই মাছের কামড়া সাইরা দাও। এই ইলিশ মাছের গ্রাম আমার ভালো লাগে না, আমার বাবাও তো ইলিশ মাছের জায়গায় কাম করে, হে প্রত্যেক দিন মদ খায়, নেশা করে, করাই আমার পীড়া। আমার একটুও ভালো লাগে না, মানে কষ্ট লাগে। এই ইলিশ মাছের গ্রামটা আমি ঘৃণা করি। তুমি তুমি কামড়া সাইরা দাও। এই কামটা মোর পছন্দ না, মুই কাম সাইরে দিন। তোমার শুয়ে বলতে আছি, মুই কাম সাইরে দিন, কোনো সমস্যা খালি মোর একটু টাইম দিতে হইবে বুঝছো। মুই তো সব কিছু গুছাইলি, এরপর মুই তোমার লি শহর চলে যাবো, ছোটখাটো একটা চাকরি করবো, তোমার একটা সুন্দর করে আচারের দোকান দিয়ে দিবো, ঠিক আছে?